সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামল বাংলার প্রাকৃতিক দৃশ্য, সবুজ ধানক্ষেত, খোলা মাঠ প্রান্তর এবং আশেপাশে ধুধু প্রান্তর, শুধু কোনো বাড়িঘর নেই। এমন একটি সুন্দর জায়গায় এসে আপনাদের কথা মনে হলো যে আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি, তাই এই ভিডিওটা আমি শ্যুট করতেছি এবং শর্ট হিসেবে আপলোড করতেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এমন প্রকৃতি ছড়িয়ে আছে বাংলার আনাচে কানাচে, আমরা যেন সময় পেলেই সেসব প্রকৃতি দেখতে ছুটে যাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।